হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছে আমার সোনা বন্ধুরা। সিম্পলিসিটি অফ এ হাউস মেকার চ্যানেলে যারা নতুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আবার আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি। এটাও রিকোয়েস্ট ভিডিও। আমার মতে কোনো ভিডিও করিনি, সব তোমাদের রিকোয়েস্টেই ভিডিও করছি। সেটা হলো কাপ চ্যালেঞ্জ ভিডিও এবং কাশি চ্যালেঞ্জ ভিডিও। কাশি এক দাদা ভাই অনেক রিকোয়েস্ট করেছে। এটা হচ্ছে কাপ চ্যালেঞ্জ ভিডিও পার্ট 2। ঠিক আছে, স্টার্ট। ঠিক আছে বন্ধুরা, আমার এই কাপ চ্যালেঞ্জ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা পাশে আমার এইভাবেই থেকো আর আমাকে খুব খুব সাপোর্ট করো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।